배누가 마저 배누가 너키로 쇼미라 노샤테 너키로 쇼미라 노샤테 마저 시리나스로 বনের পরি ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে জিজ্ঞেস করলো কি হয়েছে জোরে বল কি হয়েছে কি হয়েছে গো কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা গাছ কাঁদছো কেন তুমি এসেছো বনের পরি তোমার পাতাগুলো তুমি পাল্টে দাও পাতা পাল্টাতে চাও বেশ কিরকম পাতা চাও বলো আমায় তুমি খুব খুব সুন্দর সোনার পাতা পরে দাও সোনার পাতা বেশ এই বলে অদৃশ্য হয়ে গেল আর কি আশ্চর্য সেই মুহূর্তে বাচ্চা ফণি মনসা গাছে কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা
বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওলা এক দল ডাকাত। ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। বল বল, দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ। দেখো দেখো বনির পরি, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি কাঁচের পাতা করে দাও। কাঁচের পাতা? বেশ, পরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট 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 কাঁচির পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচির পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদু মন্দ বাতাসে দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এমন সময় থামল ঝড় আর শুরু হলো গাচ্চা গাছের অঝোরে কান্না। হায়
হয় বনির পরি, তোমারে আবারও সরি, করো না করো বাচ্চা গাছের পরে। চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ কাজ আর চাই না। এবার তুমি পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা করে দাও। পরি অদৃশ্য হতে ছোট্ট ফণী মনসার গা ভরে দেখা দিল পালং শাকের মতো কচি সবুজ নরম পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে মাটিতে পা পড়ে না, মৃদুগন্ধ বাতাসে খেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণী মনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না, মৃদু মন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে, ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল, ব্যা ব্যা ব্যা। শোনো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সব
যে নিজের অবস্থা নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তা তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? আর কিছু চাই না বনের পরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই কাঁটা ভরা সুচলো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া ঝিঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক। দেখতে দেখতে ফণি মনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে নিচে বায়নাক্কা করেনি। ঢোক সবাই ঢোক। নমস্কার বাবা।